কুপি একজনের ল্যাম্প, একজনের প্রদীপ। কুপি থাকে সাধারণত দেওয়ালের ভিতরে, দেওয়ালে এরকম থাকিয়ে ওর মধ্যে কুপি দেয়, ছোট এরকম গোল মতন সূর্য এখনো আছে। ডেলাইট ডেলাইট আছে আরো মারাত্মক ডেলাইট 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 যদি মঞ্চে মঞ্চে ডেলাইট জ্বালাই ডেলাইট মঞ্চে জ্বালাই 8টা বাজে কোন জায়গায় গেল তো খেলা গাড়ি রোড যাত্রা যাত্রা জগৎ গান ওই যেখানে আমরা গাড়ি রাখি না বিনোদনের একটা আঁকড়া ছিল ওই পাশে মুক্তপুরি বিনোদনের আঁকড়া আমাদের এতে দেখেছি। স্যার কত সাল হইলে আমাদের এই কলেজ বাসায়? আরে এ তো 93 তো সেদিন গেল আমি কলেজে সেদিন কলেজ পড়লাম। আপনার দিয়ে আসতো আমাদের সাথে দিয়ে আসতো। এখন ওই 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 রুম হয়নি, এখন আপনার ওই হাই স্কুলে কলেজ সেদিন দেখছি হাই স্কুল এখন ছিল না, প্রাইমারি স্কুলে প্রথম কলেজে ওই জায়গায় হইতো না প্রথম ক্লাস। পরিত্যক্ত প্রাইমারি যেটা হ্যাঁ ওই ওই পুলিশকে তাড়া দিয়ে আমরা করেছিলাম। ওই জায়গায় ছিল। পুলিশদের ওই পাশে ওই আম গাছ এখন গোডাউন, পুলিশদের গোডাউনে নিয়ে যাওয়া আর এই প্রাইমারি আমরা সমস্যা করলাম। ও তৎকালীন সময় 34,000 টাকা নিল সমস্যা করতে, বুঝলো? ওই সময় 34,000 টাকা লাগিল। টোটাল প্রাইমারিটা লাইব্রেরি রুম, কমান্ড রুম, ছাত্রছাত্রীদের রুম, শ্রেণীকক্ষ, চেয়ার টেবিল এগুলো করতে 34,000 টাকা খরচ করে শুরু করে। 1 বছর না 2 বছর পরে আমরা এই কলেজে আসি। 32,000 টাকা করে বিক্রি কিনা হয় কলেজ মাঠের জমি। তাও খুব বেশি দাম। হ্যাঁ তাও না বেশি না, তারপরে হ্যাঁ 32,000 টাকা করে 8 বিঘি 8.5 বিঘি জমি কিনা হয়। তার মধ্যে কিছু জমি ছিল অর্গানিক। আমাদের মজিদা ভাই 76 জমি দান করে মানে ওই বছরের দেয় অর্গানিক করি 76 বছর মানে দাঙ্গিল বাপ 2 টাকা 3 টাকা অনেকেই দান করে। আমাদের রুলামিনীর বাপ বদল করি ওই আমাদের দুর্গা শ্বশুর প্রধান শ্বশুর, তারপরে আমাদের মাইকে আমাদের দাদার নাম অজিত নাকি তার 10 কাঠা, সব 10 কাঠা করে জমি দান। মাদ্রাসায় মসজিদ মাদ্রাসায় জমি দান করে, আমাদের কলেজেও জমি দান কমিটি দান করে। সেই সংগঠন কই কলেজের সংগঠন এখন কলেজগুলি না, যে কোনো জায়গায় যে কোনো